हेलो स्टूडेंट्स, गत वीडियोते आमरा दूरत्व ओ उच्चता अध्याये पाठ्यपुस्तक बहिर्भूत एकटी समस्या समाधान करेछि। तो आज के आमरा पाठ्यपुस्तक बहिर्भूत आरो किछु समस्यार समाधान करब। तो समस्याटी देखो, एखाने बोलछे जे दुटी स्तम्भेर दूरत्व 150 मीटार, एकटीर उच्चता अन्यटीर तीन गुण, तार माने दुटोर उच्चता आलादा। तो आमरा प्रथमे एकटी समतल लिखे नि, एटा होच्छे आमादेर समतल। तो आमरा दुटो स्तम्भ आँकछी, दुटो एकटा दिलाम ए बी नाम दिलाम आर एकटा सी डी नाम दिलाम, आर एदेर मध्यवर्ती दूरत्व बोले देवा आछे 150 मीटार। बोलछे स्तम्भद्वयेर पाददेश संयोगकारी रेखांश, अर्थात स्तम्भद्वयेर पाददेश, अर्थात प्रथम स्तम्भेर पाददेश बी एवं द्वितीय स्तम्भेर पाददेश डी, ताहले एदेर संयोगकारी रेखा अर्थात बीडी, बीडी रेखांशेर मध्यबिंदु थेके आमरा धरलाम ई होच्छे तादेर मध्यबिंदु। ताहले मध्यबिंदु थेके तादेर शीर्षेर, तादेर अर्थात स्तम्भेर शीर्षेर उन्नति कोणद्वय परस्पर पूरक, अर्थात पर्यवेक्षक ई ई बिंदु थेके ई ए बिंदुके एवं सी बिंदुके पर्यवेक्षण करछे। तार माने आमादेर ए ई आमादेर जोग करते हबे, तहले आमरा ए ई जोग करे दिलाम एवं आमरा ई सी जोग करे दिलाम। बोलछे एई जे उन्नति कोण एरा होच्छे परस्पर पूरक। एखन परस्पर पूरक कथार अर्थ कि? एटार माने होच्छे दुटो कोणेर समष्टि 90 डिग्री, ताहले एकटा कोण जदि आमरा थीटा नेई ताहले आरेकटा हबे 90 डिग्री माइनस थीटा। ताहले एखन चेयेछे जे छोटो स्तम्भेर उच्चता कत, ताहले आमादेर ई सीडिर मान बेर करते बोलेछे। तो आमरा ধরে নি সিডির উচ্চতা হচ্ছে এক্স মিটার, তাহলে এবিটা কত হবে, যে অন্যটির তিন গুণ, তাহলে এটা হবে আমাদের থ্রি এক্স মিটার। এখন যেহেতু ই বিন্দুটা বিডির মধ্যবিন্দু, তাহলে বিই কত হবে না 150/2 অর্থাৎ 75 মিটার, আর এটাও হবে আমাদের 75 মিটার। এখন দেখো আমাদের সবসময় কাজ হবে সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করা। তো এখানে দেখো এ বি ই এটা একটা সমকোণী ত্রিভুজ, আর সি ই ডি এটা একটা সমকোণী ত্রিভুজ। তো এই প্রথম যে সমকোণী ত্রিভুজে দেখো লম্ব জানি ভূমি জানি, অর্থাৎ আমরা ট্যান থিটা ধরবো, আর পরেরটার ক্ষেত্রে একই লম্ব জানি ভূমি জানি অর্থাৎ ট্যান থিটা ধরবো। তো এই হচ্ছে আমাদের সমস্যা, তাহলে আমরা অঙ্কটি শুরু করি। তো প্রথমে আমরা কিছু এই যে এক্স থ্রি এক্স এগুলো আমরা একটু লিখে নিই। যে চিত্রে এ বি ও সিডি হল দুটি স্তম্ভ, ধরি সিডি হচ্ছে এক্স মিটার, যেখানে এক্স অবশ্যই গ্রেটার দেন জিরো হবে, তাহলে এ বি কত হবে থ্রি এক্স মিটার। প্রশ্নে বিডি দেওয়া আছে 150 মিটার, যেহেতু ই বিডি বাহুর মধ্যবিন্দু, মধ্যবিন্দু অর্থাৎ এই যে ই বিডি বাহুর মধ্যবিন্দু, তার মানে আমরা লিখতে পারি যে বিই সমান ই ডি সমান 150/2 মিটার সমান 75 মিটার। এখন এই যে অ্যাঙ্গেলটা আমরা এই প্রশ্নে আছে যে শীর্ষের উন্নতি কোণদ্বয় পরস্পর পূরক, এটা আমরা একটু এখানে লিখে নিই। যে ধরি ই বিন্দু থেকে এ কমা সি বিন্দুর উন্নতি কোণদ্বয় যথাক্রমে থিটা আর হচ্ছে 90 মাইনাস থিটা, এটা আমরা ধরে নিলাম। এবার আমাদের কাজ হবে এ বি ই এই ত্রিভুজ এবং ই সি ডি এই ত্রিভুজ নিয়ে কাজ করা। তো প্রথমে আমরা ট্র্যাঙ্গেল এ বি ই এর অ্যাঙ্গেল বি কত, 90 ডিগ্রি, কারণ এই কোণটা আমাদের সমকোণ। আচ্ছা অ্যাঙ্গেল ই আমরা ধরে নিয়েছি থিটা। আচ্ছা এই এ বিটা হচ্ছে থ্রি এক্স মিটার, আর বিই হচ্ছে 75
मीटार ताहले अतएव समकोणी त्रिभुज ए बी ई थेके पाई लम्ब और भूमि अर्थात टैन थीटा ताहले टैन थीटा माने लम्ब माने थ्री एक्स और भूमि माने सेवेंटी फाइव ताहले आमरा पेलाम टैन थीटा समान थ्री एक्स पाई सेवेंटी फाइव। एबार आमरा सी ई डी ए त्रिभुजटा निये काज करब जे ट्रायंगल सी ई डी एर एंगल डी कत एटा आमादेर नाइनटी डिग्री अच्छा एंगल ई कत नाइनटी माइनस थीटा अच्छा सी डी कत एक्स मीटार और ई डी होच्छे सेवेंटी फाइव मीटार ताहले अतएव समकोणी त्रिभुज सीई डी थेके पाई ताहले एखाने अंगेल कत एखाने अंगेलटा ख्याल करे देखो नाइनटी माइनस थीटा एटा होच्छे आमादेर अंगेल ताहले एटा नाइनटी माइनस थीटा लम्बा माने एक्स और भूमि माने सेवेंटी फाइव। एखन आमरा जानि टैन नाइनटी माइनस थीटा समान कि हय कट थीटा हय ताहले एक्स बाई सेवेंटी फाइव। तो एबार देखो तुम्हरा एकटू आगे पेयेछि टैन थीटा समान थ्री एक्स बाई सेवेंटी फाइव एखाने पेयेछि कट थीटा समान एक्स बाई सेवेंटी फाइव। आमादेर एक्सर मान बेर करते हबे तार माने आमादेर एई थीटाटाके रिमूव करते हबे किभाबे आच्छा आमरा कटके तो लिखते पारि जे टैन थीटा अर्थात कट माने आमरा जानि टैन थीटार अनन्यक तार माने आमरा लिखते पारि जे टैन थीटा समान सेवेंटी फाइव बाई एक्स। এখন দেখো এটাও হচ্ছে ট্যান থিটার মান এটাও ট্যান থিটার মান তাহলে আমরা দুটোকে সমান করে দিতে পারি তাহলে এটা এক নম্বর নাম দিলাম এটাকে দু নম্বর নাম অতএব এক ও দুই থেকে পাই তাহলে আমরা লিখতে পারি যে থ্রি এক্স বাই সেভেন্টি ফাইভ সমান সেভেন্টি ফাইভ বাই এক্স কারণ এটাও ট্যান থিটার মান এটাও টেন থিটার মান তার মানে দুটো সমান তাহলে এখান থেকে আমরা এক্সের মানটা বের করে নেব। তো আমরা কোনাকুনি গুণ করে দিচ্ছি তো থ্রি এক্স স্কোয়ার সমান সেভেন্টি ফাইভ ইন্টু সেভেন্টি ফাইভ বা এক্স স্কোয়ার সমান সেভেন্টি ফাইভ ইন্টু সেভেন্টি ফাইভ বাই থ্রি থ্রি দিয়ে আমরা কাটাকুটি করছি তাহলে টোয়েন্টি ফাইভ আচ্ছা টোয়েন্টি ফাইভ ইন্টু আচ্ছা সেভেন্টি ফাইভকে আমরা লিখছি যে টোয়েন্টি ফাইভ ইন্টু থ্রি। এবার এক্স স্কোয়ার আছে আমরা এক্স বের করব তাহলে কি আমাদের বর্গমূল করতে হবে অতএব এক্স ইকুয়াল টু রুট ওভার অফ সেভেন্টি টোয়েন্টি ফাইভ ইন্টু টোয়েন্টি ফাইভ ইন্টু থ্রি তার মানে পাচ্ছি টোয়েন্টি ফাইভ রুট থ্রি। তাহলে আমাদের এক্সের মান আমরা ধরেছিলাম যে ছোট স্তম্ভের উচ্চতা আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার তাহলে আমরা লিখে নিই যে অতএব ছোট স্তম্ভের উচ্চতা টোয়েন্টি ফাইভ রুট থ্রি মিটার।